All right, good afternoon, everyone. I hope you all are hale and hearty. In the last class, I discussed Freud, Sigmund Freud, and his ideas. In this class, I would like to continue discussing about Freud and his ideas. I hope to be able to, finish the class on Freud and his ideas today. So, defense mechanisms. What is defense? Defense means Pratiraksha. In Bangla, Pratiraksha. That means you are protecting, you are defending myself. Defending yourself. Yes, you are right. You are defending, protecting, trying to save yourselves. Defense mechanisms. So there are some ways by which you want to defend yourselves. Protirakkhar byabostha. Seta ashole ki? According to Freud, the defense mechanisms are the method by which the ego can solve the conflicts between the superego and the id. So in the last class, I discussed much about id, ego, superego. You remember, id is connected with the desire. You want it now. I want a laptop now. So id always wants to have something immediately. Id sob shomoy kono kichu ekhoni chay. Ego says no, not now. Not now. Maybe later. So ego is the reality. Ego says, no, no, wait, wait, not now. You will get it, but have patience. A superego says, no, don't buy it, don't do it, never do it. The superego is the conscience. Superego hocche manusher bibek. Bibek manuske badha dey, na eta korona. Eta ekhon kora thik hobe na, eta ekhon keno na. Clear? So defense mechanisms, actually the ego uses defense mechanisms to solve the conflicts between the superego and the id. Id ekta jinish chai, superego bolche na, kokhonoi na. তো ইড এবং সুপার ইগোর মধ্যে মানে ইড এবং সুপার ইগোর দূরত্ব কমানোর চেষ্টা করে ডিফেন্স মেকানিজমস। ডিফেন্স মেকানিজমস ট্রাই টু ডিক্রিজ লেসেন ডিক্রিজ দ্য কনফ্লিক্টস বিটুইন দ্য সুপার ইগো অ্যান্ড দি ইড। সো নেক্সট লাইন, the use of the mechanisms, the use of the defense mechanisms required eros. Now what is eros? Eros means, in Greek mythology, eros means desire. Eros, the word eros is actually connected with the Greek god of love, lust and sex. As you can see on the screen, Greek god of love, lust and sex. So if anyone asks you who is Eros, Eros is the Greek god of love, lust and sex. And in Roman mythology, Eros is called Cupid. Cupid. Okay, in Greek mythology, his name is Eros.
In no Roman mythology, his name is Cupid. So you can use the defense mechanisms, you can use, but do not overuse. Overuse or yes, overuse or reuse rather than challenging opposition can lead to either anxiety or guilt, which may result in psychological disorders such as depression. Depression. What is depression in Bangla? Hello. স্যার হতাশা Hotasha, depression. If you are depressed, that means you don't feel good. You feel bad. You are always anxious, worried. You feel sad. You don't want to do anything. You don't smile. You don't work. মানে কোনো কিছুই ভালো লাগে না, হতাশা, ডিপ্রেশন। সো ডিফেন্স মেকানিজমস ইউ ক্যান ইউজ, বাট ইফ ইউ ওভার ইউজ, বেশি যদি ইউজ করো ডিফেন্স মেকানিজম বা বারবার ইউজ করো ডিফেন্স মেকানিজম, তখন তোমার কি হবে, তোমার মেন্টাল প্রবলেম দেখা দেবে, মানসিক সমস্যা। ফর এক্সাম্পল, হতাশা, হতাশা একটা মানসিক সমস্যা। এখন দেখি ডিফেন্স মেকানিজম আসলে কি, কোনগুলোকে বলা হয় ডিফেন্স মেকানিজম। দিস ইজ দ্য লিস্ট অফ ডিফেন্স মেকানিজমস। নাম্বার ওয়ান, ডিনায়াল, রিয়াকশন ফরমেশন। দিজ আর অল ডিফেন্স মেকানিজমস। ডিনায়াল, রিয়াকশন ফরমেশন, ডিপ ডিসপ্লেসমেন্ট, রিপ্রেশন, সাপ্রেশন, প্রজেকশন, ইন্টেলেকচুয়ালাইজেশন, র্যাশনালাইজেশন। সামন ইজ ট্রাইং টু জয়েন নাও। ওকে, লেট মি কন্টিনিউ। র্যাশনালাইজেশন, কম্পেনসেশন, সাবলাইমেশন অ্যান্ড রিগ্রেসিভ ইমোশনালিটি। ডিফেন্স মেকানিজম যদি কেউ জিজ্ঞেস করে ডিফেন্স মেকানিজম কোনগুলো, তোমরা কি বলবে? ডিনায়াল, রিয়াকশন ফরমেশন, ডিসপ্লেসমেন্ট, এই যে এগুলো, এই লিস্ট। বুঝতে পারছো? সে সামথিং, ইয়েস অর নো? এটা কি সাবজেক্ট জয়েন করলাম, এটা কি ফিলোসফি নাকি এই ক্লাসিক ইন্টারসেশন? ফিলোসফি, সিগমান্ড ফ্রয়েড, হি ইজ কানেক্টেড উইথ ফিলোসফি। নাও ডিনায়াল, দ্য ফার্স্ট ডিফেন্স মেকানিজম ইজ ডিনায়াল। হোয়াট ইজ ডিনায়াল? ডিনাই, ডিনাই মিন্স রিজেক্ট। রিজেক্ট করা, উই ডিনাই সামথিং, উই রিজেক্ট সামথিং। আমরা আমরা মানছি না, এটা আমরা মানছি না, এটা আমি মানি না, আই ডোন্ট অ্যাকসেপ্ট। সো ডিনায়াল ইজ এ ডিফেন্স মেকানিজম। মানে তুমি তুমি যখন বলো না না এটা আমি মানি না, তার মানে তুমি নিজেকে ডিফেন্ড করছো। সেটা কি? ডিনায়াল মিন্স দ্যাট সাম ওয়ান উইল নট নোয়িংলি অ্যাডমিট টু দ্য ট্রুথ। ফর এক্সাম্পল, এ স্টুডেন্ট মে হ্যাভ রিসিভড এ ব্যাড গ্রেড অন এ রিপোর্ট কার্ড, বাট টেলস হিমসেলফ দ্যাট গ্রেডস ডু নট ম্যাটার। ওকে, ইয়োর এক্সাম হ্যাজ নট বিন, ইউ নো, গুড ইনাফ, ইউ হ্যাভ নট রিটেন ওয়েল ইন ইয়োর এক্সাম, অ্যান্ড ইউ হ্যাভ রিসিভড অ্যান মেবি এ সি প্লাস। ওকে, তুমি পরীক্ষা দিয়েছো, পরীক্ষা ভালো হয়নি, সি প্লাস পেয়েছো। সি প্লাস পাওয়ার পরে তুমি নিজেকে সান্ত্বনা দিচ্ছ, ডিফেন্স মেকানিজম, নিজেকে সান্ত্বনা দিচ্ছ যে গ্রেডস ডু নট ম্যাটার, গ্রেডস ডু নট ম্যাটার, গ্রেডে কিচ্ছু যায় আসে না। এটা বলে তুমি তোমার নিজেকে সান্ত্বনা দিচ্ছ, ইউ আর
pacifying yourselves, you are consoling yourselves by saying that okay, grades do not matter. Grade কিছু যায় আসে না, এটা বলে তুমি তোমাকে সান্ত্বনা দিচ্ছ, মানে তুমি তোমার নিজেকে রক্ষা করছো, ডিফেন্ড করছো, ডিফেন্স মেকানিজম। সো ডিনায়াল, কোনো কিছু ইচ্ছে করে জেনেও অস্বীকার করো, তুমি জানো বাজে গ্রেড ভালো না, ক্যারিয়ারের জন্য ভালো না, চাকরির ক্ষেত্রে ভালো হবে না, তারপরও নিজেকে একটু সান্ত্বনা দিচ্ছ, আচ্ছা যাক গ্রেডে কি যায় আসে, এটা বলে তুমি তোমাকে নিজেকে ডিফেন্ড করার চেষ্টা করছো, নিজেকে সাপোর্ট করার চেষ্টা করছো, ডিফেন্স মেকানিজম। অলরাইট, সো ডিনায়াল, দেন ইজ নাম্বার টু ইজ রিপ্রেশন। রিপ্রেশন ইন বাংলা মিন্স অবদমন, অবদমন, দমিয়ে রাখা, চাপিয়ে রাখা, তুমি ঢেকে রাখছো, চেপে রাখছো। রিপ্রেশন অকার্স ওয়েন সামওয়ান ক্যান নট রিমেম্বার এ পাস্ট শকিং এক্সপিরিয়েন্স, ওয়াইল সাপ্রেশন ইজ এ কনশিয়াস এফোর্ট টু ডু দ্য সেম। ইউ সি, রিপ্রেশন অ্যান্ড সাপ্রেশন অলমোস্ট সিমিলার। রিপ্রেশন it means that you cannot remember a past, earlier, previous shocking experience. হয়তো তোমার জীবনে একটা ভয়ানক ঘটনা ঘটেছিল ছোটবেলায় বা স্কুলে বা কলেজে, কিন্তু ওই ঘটনাটা তোমার মনে পড়ছে না, একদম মনে পড়ছে না। দিস ইজ কল্ড রিপ্রেশন। You cannot remember at all the past shocking experience. Now, what is suppression? Suppression means you are covering up a shocking experience. Ekta bhoyanok ghotona ghotechilo chotobelay, seta tumi mone korte chao na, সেটা মনে করতে চাও না, তুমি সেটা ভুলে যেতে চাও, সাপ্রেশন। সেটা মনে পড়লেই তোমার কষ্ট লাগে, সো তুমি এটাকে সাপ্রেস করতে চাও, ইউ ওয়ান্ট টু সাপ্রেস ইট, সাপ্রেশন। ডু ইউ আন্ডারস্ট্যান্ড দিস মাচ? এটুকু বোঝা গেল, ডিনায়াল, রিপ্রেশন। Hello, say something everyone. Yes sir. Okay, great. So next is intellectualization. What is intellectualization? Intellectualization involves removing oneself emotionally from a stressful event. Intellectualization is often accomplished through rationalization rather than accepting reality. One may explain it away to remove one's self. So, what does it mean? Any idea? Intellectualization? Intellectualization এর মানেটা কি? You are removing yourself emotionally from a stressful event. For example, a boy has said I love you to a girl. A boy has said I love you to a girl. But the girl says no, I don't love you.
আই হেট ইউ। আচ্ছা, ছেলেটি বলল আমি তোমাকে ভালোবাসি, মেয়েটি বলল আমি তোমাকে ভালোবাসি না, আমি তোমাকে ঘৃণা করি। এখন এই যে ঘৃণা করি বলল, বলে চলে গেল মেয়েটি। দ্য গার্ল হ্যাজ লেফট, নাও দ্য বয় ইজ অ্যালোন, অ্যান্ড নাও দ্য বয় ইজ সেইং, ওকে নো প্রবলেম, অ্যাকচুয়ালি দ্য গার্ল ইজ নট ওয়ার্দি ফর মি, দ্য গার্ল ইজ নট ওয়ার্দি ফর মাই লাভ, অ্যান্ড দ্য গার্ল ইজ নট সো বিউটিফুল। ছেলেটি নিজেকে সান্ত্বনা দিচ্ছে কি বলে, যে মেয়েটি আসলে আমার ভালোবাসার যোগ্য নয়, মেয়েটি অতটা সুন্দরও নয়। আচ্ছা যাক, এই যে নিজেকে ডিফেন্স করছো, মানে ডিফেন্ড করছো, নিজেকে একটু সামলে নেয়া, হ্যাঁ, এটা নিয়ে ভেবে ভেবে কষ্ট না পেয়ে কেন আমাকে হে আই হেট ইউ বললো, সারা দিন রাত এগুলো ভেবে নিজেকে মানসিক কষ্ট না দিয়ে তুমি কি করছো? তুমি বলছো আচ্ছা যাক, আই লাভ ইউ বলেনি, যাক সে আসলে আমার যোগ্যই ছিল না। হ্যাঁ, এই যে ইউ আর ডিফেন্ডিং ইউর সেলফ, দিস ইজ কল্ড ডিফেন্স মেকানিজম। ডিফেন্স মেকানিজমের কোন পর্যায়ে এটা? এটা হচ্ছে ইন্টেলেকচুয়ালাইজেশন, ইট ইজ অলসো কল্ড র্যাশনালাইজেশন। র্যাশনালাইজেশন মানে তুমি একটা কথা বললে সেটাকে যৌক্তিক বানানোর চেষ্টা, আসলে যুক্তি নেই। যেমন ছেলেটি বললো মেয়েটি অতটা সুন্দরও নয়, আসলে কিন্তু মেয়েটি সুন্দর, কিন্তু ছেলেটি কি করবে, মেয়েটি না বলে চলে গেল। সো নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য বলছে, মনে মনে বলছে, আরে মেয়েটি আমার যোগ্যই নয়। আসলে হয়তো মেয়েটি যোগ্য, ছেলেটি নিজেকে বাঁচানোর জন্য, নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য, নিজেকে ডিফেন্ড করার জন্য বলছে যে মেয়েটি আমার যোগ্যই নয়, মেয়েটি সুন্দরই নয়। ক্লিয়ার? হ্যালো, হোয়াই ডোন্ট ইউ স্পিক, সে ইয়েস অর নো, আর ইউ ক্যান সে স্যার প্লিজ রিপিট, যদি না বুঝো আবার বলবো। তোমরা সবাই চুপ হয়ে বসে থাকো, আই ডোন্ট আন্ডারস্ট্যান্ড। তোমরা কি শুনছো আমার কথা? ইয়েস স্যার। অনলি নীলুফা ইজ রেসপন্ডিং, বাকি কেউ কথা বলে না। স্যার শুনছি। শুনলে হবে না, মাঝে মাঝে একটু বলবে তো, হ্যাঁ, যে হ্যাঁ বা স্যার এই শব্দটা বুঝিনি, বা স্যার এই লাইনটা যদি আবার বলেন, আমি বলবো, কোনো সমস্যা নেই। ওকে স্যার। ওকে, কম্পেনসেশন, হোয়াট ইজ কম্পেনসেশন? কম্পেনসেশন মিন্স ক্ষতিপূরণ, ক্ষতিপূরণ। কম্পেনসেশন ইট ইজ অলসো এ ডিফেন্স মেকানিজম, মানে নিজেকে আত্মরক্ষার, নিজেকে রক্ষার চেষ্টা। কম্পেনসেশন হ্যাপেন্স ওয়েন সামওয়ান টেকস আপ ওয়ান বিহেভিয়ার বিকজ ওয়ান ক্যান নট অ্যাকমপ্লিশ অ্যানাদার বিহেভিয়ার। ফর এক্সাম্পল, দ্য সেকেন্ড বর্ন চাইল্ড মে ক্লাউন অ্যারাউন্ড টু গেট অ্যাটেনশন সিন্স দি ওল্ডার চাইল্ড ইজ অলরেডি অ্যান অ্যাকমপ্লিশ স্কলার। ইউ সি, ইট ইজ নট সো ডিফিকাল্ট টু আন্ডারস্ট্যান্ড। ইন এ ফ্যামিলি, সাপোজ দেয়ার আর টু চিলড্রেন, মানে আই মিন টু টু সন্স, সাপোজ টু সন্স, একটা পরিবারে ধরো দুটো ছেলে আছে, একটা ছেলে মনে করো হাইলি সাকসেসফুল, দ্বিতীয় ছেলে অতটা সাকসেসফুল নয়, কিন্তু দ্বিতীয় ছেলেটি প্রথম ছেলেটার মতোই
অ্যাটেনশন পাওয়ার জন্য, বাবা মা দেখা যাচ্ছে যেখানে যায় বড় ছেলের কথা বলে, আমার ছেলে তো ডাক্তার, আমার ছেলে তো পাইলট, এভাবে। হ্যাঁ, অনেকে প্রশংসা করে না সন্তানদের, তো বড় ছেলে সবখানে প্রশংসা পাচ্ছে, বাবা মা সবখানে বড় ছেলের গুণগান গাইছেন। ছোট ছেলে করে কি, ছোট ছেলের একটু খারাপ লাগে। হ্যাঁ, সে ভাবে আমার কথা কেউ বলছে না, আমার সাথে অতটা কেউ কথা বলছে না, বা হ্যাঁ মানে নিজেকে সে মনে করে যেন অনেকটা পিছিয়ে আছে। তো সে অ্যাটেনশন পাওয়ার জন্য, টু গেট অ্যাটেনশন, অ্যাটেনশন পাওয়ার জন্য মানে অন্যের চোখে পড়ার জন্য, অন্যরা যাতে তাকে নিয়েও কথা বলে, তাকে নিয়েও যাতে ভাবে, টু গেট অ্যাটেনশন দ্য সেকেন্ড চাইল্ড মে ক্লাউন অ্যারাউন্ড, ক্লাউন অ্যারাউন্ড টু গেট অ্যাটেনশন। দ্যাট মিনস দ্য সেকেন্ড সান ট্রাইস টু ডু সামথিং, মে বি ডু সামথিং ফানি অর ইন্টারেস্টিং টু গেট অ্যাটেনশন, অন্যের দৃষ্টি আকর্ষণ করার জন্য, অন্যের মনোযোগ আকর্ষণ করার জন্য। দ্বিতীয় ছেলেটি মাঝে মাঝে হয়তো এমন কিছু করে বসে বা করে, ফানি কিছু করলো হয়তো বা বা অন্য কিছু করলো অন্যের নজরে পড়ার জন্য, হতে পারে বাবা মার নজরে বা এলাকার মানুষের নজরে পড়ার জন্য। তো এটাকে বলে কম্পেনসেশন, মানে নিজে ওই বড় ভাইয়ের মতো সাকসেসফুল হতে পারেনি, কিন্তু তারপরও সে ফানি বা ইন্টারেস্টিং কিছু একটা করছে, অন্যরা যাতে তার সম্পর্কেও কথা বলে, তাকেও যাতে প্রশংসা করে, তার সম্পর্কেও যাতে মানুষ ভাবে। সো দিস ইজ কল্ড কম্পেনসেশন। দ্য চাইল্ড ইজ ট্রাইং টু ডু সামথিং টু গেট অ্যাটেনশন, জাস্ট লাইক দ্য সাকসেসফুল ব্রাদার ইন দ্য ফ্যামিলি হু ইজ গেটিং অ্যাটেনশন অলমোস্ট এভরি ডে ফ্রম ইউ নো মেনি পিপল। নেক্সট ইজ সাবলাইমেশন। হোয়াট ইজ সাবলাইমেশন? সাবলাইমেশন মিন্স ইউ আর ডিরেক্টিং দি ইনস্টিংস টু সোশ্যালি অ্যাকসেপ্টেড বিহেভিয়ার্স। হোয়াট ডাজ ইট মিন? ইট মিন্স দ্যাট ইউ আর ডুইং সামথিং for the society. Okay, let me give a very easy example. Sublimation. Mone koro tomar onek koshto, tomar mone onek koshto, you have so much pain, so much suffering in your heart. Now you are you can do what? You can do so many things because you are suffering. You can hurt yourself. তুমি নিজেকে কষ্ট দিতে পারো। You can hurt others. তুমি অন্যকে কষ্ট দিতে পারো। You can break this, break that. এটা ভাঙতে পারো, ওটা ভাঙতে পারো, মানে কষ্টে, দুঃখে, রাগে। Or মানে আচ্ছা, তুমি যদি কষ্টে, দুঃখে, রাগে কাউকে আঘাত করো বা কোনো কিছু ভেঙে ফেলো, এটাতে কি কারো লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে? হ্যালো স্যার, আমার নিজের ক্ষতি হচ্ছে, কারণ কি আমি নিজের মানে কষ্টে দুঃখে ভেঙে ফেলতেছি। তোমার নিজের ক্ষতি হচ্ছে, আর ভাঙলে বা অন্যকে আঘাত করলে অন্যের ক্ষতিও হচ্ছে না? জি জি জি, অন্যকে আঘাত করলে তো অবশ্যই অন্যের ক্ষতি হচ্ছে। অন্যের ক্ষতি হচ্ছে, তাহলে তোমার রাগ, দুঃখ, কষ্টে তুমি আঘাত করছো, ভাঙছো, সব সবার ক্ষতি হচ্ছে। কিন্তু এটা না করে যদি তুমি একটা কবিতা লিখো, তোমার কষ্টগুলো কবিতার ভাষায় প্রকাশ করো, সেটাতে কি লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে? স্যার লাভ হচ্ছে, ক্ষতি হচ্ছে না কারো। কারো ক্ষতি হচ্ছে না এখানে, তোমার লাভ হচ্ছে, সমাজের লাভ হচ্ছে, মানুষ তোমার সুন্দর পেইন্টিংটা দেখছে, প্রশংসা করছে, শিখছে, জানছে,
তুমি যদি একটা পেন্টিং করো, তুমি যদি একটা কবিতা লিখো, সমাজের কাজে লাগছে, তাই না? তো তুমি কষ্টে আছো, তাহলে একটা কষ্টের পেন্টিং আঁকো বাসায় নিজে, মোবাইল না ভেঙে। কষ্টটাকে তুমি অন্যভাবে প্রকাশ করো, একটা পেন্টিং এর একটা, মনে করো একটা মেয়ে কাঁদছে, এরকম একটা পেন্টিং আঁকো। মানে বুঝতে পারছো কথাটা আমি কি বোঝাতে যাচ্ছি? সো দিস ইজ কল্ড সাবলাইমেশন। ওয়েন ইউ আর সাফারিং, ওয়েন ইউ আর ফিলিং পেইন, ডোন্ট ব্রেক দিস, ডোন্ট ব্রেক দ্যাট, ডোন্ট হার্ট আদার্স। ইউ ক্যান ডু সামথিং ক্রিয়েটিভ। ফর এক্সাম্পল, ইফ ইউ আর এংরি, ইউ পেইন্ট এ পিকচার অফ এন এংরি গার্ল অর অফ এন এংরি বয়। ইউ ক্যান রাইট অ্যান ইমোশনাল পোয়েম অ্যাবাউট অ্যাঙ্গার অর অ্যাবাউট এনিথিং। সো দিস ইজ কল্ড সাবলাইমেশন। তুমি রেগে আছো, রাগটা তুমি অন্যভাবে প্রকাশ করছো, ভালো ক্রিয়েটিভ ওয়েতে প্রকাশ করছো, ছবি লেখার মাধ্যমে, গান লেখার মাধ্যমে, কবিতা লেখার মাধ্যমে। রিয়াকশন ফরমেশন, হোয়াট ইজ রিয়াকশন ফরমেশন? রিয়াকশন, রিয়াকশন মিন্স প্রতিক্রিয়া। এভরি অ্যাকশন হ্যাজ অ্যান ইকুয়াল অ্যান্ড অপোজিট রিয়াকশন। Reaction. So reaction formation takes place when someone takes the opposite approach consciously compared to what he wants unconsciously. For example, someone may engage in violence against another race because he claims they are inferior, when unconsciously it is he himself who feels inferior. স্যার ইনফেরিয়ার মিন্স ইনফেরিয়ার মানে তুচ্ছ, নিচু। ফর এক্সাম্পল, ইফ এ হোয়াইট পার্সন সেজ দ্যাট দ্য ব্ল্যাক পার্সন ইজ ইনফেরিয়ার, একজন সাদা চামড়ার লোক যদি বলে যে কালো চামড়ার লোকেরা মানে নিচু, তুচ্ছ, ওরা ওরা অযোগ্য, এভাবে যদি বলে, সেটা কি লজিক্যাল না ইললজিক্যাল? স্যার ইললজিক্যাল এবং বৈষম্য করছে। ইট ইজ ডিসক্রিমিনেটরি, এটা বৈষম্যমূলক। সে বলছে যে কালো চামড়ার লোকেরা তুচ্ছ, নিচু, ইনফেরিয়ার। হি ক্লেমস দে আর ইনফেরিয়ার, বাট ওয়েন আনকনশিয়াসলি হি হিমসেলফ ফিলস ইনফেরিয়ার। সে আরেকজনকে নিচু বলছে, আসলে কিন্তু মনে মনে আনকনসিয়াসলি সে নিজেই কিন্তু নিজেকে তুচ্ছ মনে করছে, সে নিজে তুচ্ছ। তার তুচ্ছতা ঢাকতে গিয়ে আরেকজনকে তুচ্ছ বলছে, বুঝতে পারছো? হ্যালো, যদি এমনটা কেউ করে যে তুমি তো অযোগ্য, তোমার কোনো যোগ্যতাই নেই, আসলে কিন্তু দেখা যাচ্ছে সে নিজেই অযোগ্য। আরেকজনকে অযোগ্য বলছে কিন্তু আসলে সে নিজেই অযোগ্য। তো দিস ইজ কল্ড রিয়াকশন ফরমেশন। সো দ্য লিস্ট ইজ অলসো হিয়ার, examples with examples, very easy examples. I have already told you some examples. Defense mechanism er example ami bolechi, ekhaneo kichu example ache, ei je egulo prottekta example. Tin number row, okay. Number three, denial. There is an interesting example. Smokers may refuse to admit to themselves that
স্মোকিং ইজ ব্যাড ফর হেলথ। এ স্মোকার ডিনাইজ দ্য ফ্যাক্ট দ্যাট স্মোকিং ইজ ব্যাড। যে স্মোক করছে সে কিন্তু ডিনাই করে, সে স্বীকার করে না, সে বলে না না স্মোকিং স্মোকিং করা তো খারাপ না, স্মোকিং তো অনেকেই করছে, মানে এইভাবে সে আসলে ডিনাই করতে চায়। আসলে সে যে বলে কথাটা, এটা কি যৌক্তিক না অযৌক্তিক? When a smoker tries to deny by saying that no, smoking is not bad, smoking is okay, there is nothing wrong. If the smoker says this, is he denying or accepting? ধূমপাই যদি বলে ধূমপান খারাপ নয় খারাপ নয়, সে কি করছে আসলে, অ্যাকসেপ্ট করছে না ডিনাই করছে? স্যার অ্যাকসেপ্ট করছে, অ্যাকসেপ্ট করছে। কি অ্যাকসেপ্ট করলো এখানে? ধূমপান তো একটা আর্ট, কিন্তু তার এই অ্যাকসেপ্টেন্সটা তো লজিক্যাল নয়। স্মোকিং ইজ ব্যাড, ওকে, এন্ড স্যার নিজের জন্য ব্যাড, সমাজের জন্য বা অন্যের জন্য কিভাবে ব্যাড হয় এটা? If you smoke, other people are also suffering. This is called passive smoking. And the doctors, they have found proofs already. Passive smoking. If you are smoking in a bus, তুমি যদি একটা বাসে স্মোক করো, ধূমপান করো, ওই ধোঁয়াটা অন্যদের শ্বাসের মাধ্যমে, শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ওরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। একদিক দিয়ে ক্ষতিগ্রস্ত হলে তো অন্যদিক দিয়ে লাভ হচ্ছে না? ওই যে অবকারী শুল্ক, বাংলাদেশ থেকে কি পরিমাণে অবকারী শুল্ক বাংলাদেশ সরকার পায়, তো ওখান দিয়ে লাভ না? দেখো, হোয়াট ইজ রং ইজ অলওয়েজ রং, অল রাইট? ইভেন ইভেন ওয়াইন, ওকে, ইফ ইউ জাস্ট ইউ নো গিভ লাইসেন্স টু ওয়াইন, ইয়াস দেয়ার উইল বি ট্যাক্স, গভর্নমেন্ট উইল গেট ট্যাক্স, বাট ইজ ইট গুড ফর দ্য পিপল? ইটস নট গুড ফর দ্য পিপল, ইট ইজ ব্যাড ফর দ্য পিপল, অল রাইট? সো কোনো কাজে ক্ষতি যখন বেশি হয় সেটা অ্যাভয়েড করা ভালো, ওটার একটু লাভ যদি হয়, লাভটা না দেখে ক্ষতির জন্য ওটাকে স্টপ করা ভালো, কারণ ক্ষতির পরিমাণটা বেশি। স্মোকিং ইজ হার্মফুল, স্মোকিং কজেস ক্যান্সার, স্মোকিং ওয়েস্ট ইউর মানি, ইট ওয়েস্ট ইউর মানি, স্মোকিং you know what else, I forgot another important point, okay, anyway when I remember I'll share. So it has so many harmful effects. Oh yes, I have remembered now, smoking does not have any vitamins, okay, there is nothing adding to your body. Sunlight has something, vitamin D. Smoking has no, you know, a nutritious element. So jara smoke kore tara etar pokkhe jukti dekhate chay, jetake Freud bolchen denial. Tara smoking er je khoti ache shetake shikar korte chay na, deny kore. Anyway, this is the list with so many examples. I have already explained. Now let me explain this part. After that, I will start classics in translation part, you know, another topic. Anyway, the life and death instincts. Life and death. Very easy. Life and death. So what does it mean according to Freud? Freud believed that humans were driven by two drives. Drive, এখানে drive বলতে চালিকা শক্তি বোঝাচ্ছে, চালিকা শক্তি আমাদেরকে
চালিয়ে নিয়ে যায় আমাদেরকে, কি বলবো, নিয়ন্ত্রণ করে অনেকটা, এটাও বলতে পারি। দুটো ড্রাইভ আছে, নাম্বার ওয়ান লিবিডিনাল এনার্জি অর ইরস, ইরস আই হ্যাভ অলরেডি টোল্ড ইউ, ইরস মিন্স ডিজায়ার। ইরস, দ্য ওয়ার্ড ইরস হ্যাজ কাম ফ্রম দ্য গ্রিক গড অফ লাভ, লাস্ট অ্যান্ড সেক্স। সো ইরস মিন্স ডিজায়ার, আমাদের সবার মধ্যে ডিজায়ার আছে, ডিজায়ার, এটা একটা ড্রাইভ, এটা আমাদেরকে কাজ করতে সহায়তা করে, আমাদেরকে এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতে সহায়তা করে। হ্যাঁ, ডিজায়ার। অ্যান্ড দেন দ্যার ইজ অ্যানাদার ড্রাইভ, সেকেন্ড ড্রাইভ, সেকেন্ড ড্রাইভ ইজ থানাটস, থানাটস, ডেথ ড্রাইভ, ডেথ ড্রাইভ, থানাটস। হোয়াট ইজ থানাটস? ইন গ্রিক মিথোলজি থানাটস মিন্স ডেথ, থানাটস মিন্স ডেথ। সো অ্যাকর্ডিং টু ফ্রয়েড, ইরস, আমাদের মধ্যে যে ইরস আছে, উই অল হ্যাভ ইরস অর লিবিডো, লিবিডো অর ইরস, ইট ইজ এ ডিজায়ার অ্যান্ড ইট হেল্পস আস টু ক্রিয়েট সামথিং। দ্য ডেথ ড্রাইভ, দ্য ডেথ ড্রাইভ, ইট অলওয়েজ, ইউ নো, মেক্স ইউ থিঙ্ক অ্যাবাউট ডেথ, অ্যাবাউট, ইউ নো, নন এক্সিস্টেন্স। মানুষের মধ্যে যে ইরস আছে, ইরস মানে যে ডিজায়ার আছে, ইচ্ছা আছে, যেমন ধরো আমি বলি তুমি ভালো চাকরি চাও, হ্যাঁ ভালো চাকরি চাও, এটাকে ইরস বলা যায়, মানে এটা তোমার লিবিডো বা ইরস। তুমি ভালো গান লিখতে চাও বা লিখছো, লিখছো কারণ তোমার মধ্যে ইরস আছে বা লিবিডো আছে, মানে ডিজায়ার আছে। আর কেউ যদি সব সময় মৃত্যুর কথা ভাবে, তাহলে তার মধ্যে কি লিবিডো আছে বেশি, না বলা যায় থানাটস বেশি আছে, থানাটস মানে ডেথ ড্রাইভ, কোনটা বেশি আছে? হ্যালো, ইফ ইউ ডোন্ট আন্ডারস্ট্যান্ড প্লিজ টেল মি। স্যার ডেথ ড্রাইভ, ডেথ ড্রাইভ, তুমি যদি সব সময় নতুন কিছু করতে চাও, যেমন কবিতা লিখতে চাও, গান লিখতে চাও, মঞ্চ নাটক করতে চাও, সব সময় তুমি ক্রিয়েটিভ কিছু করতে চাও, হ্যাঁ, বিজনেস করতে চাও, তার মানে তোমার মধ্যে কি আছে এখানে, কোন জিনিসটা কাজ করছে? ইরস নাকি থানাটস? স্যার ইরস, ইরস মানে তোমার লিবিডো, ইওর লিবিডো, ইওর ইরোস মিন্স ইওর ডিজায়ার, ইওর ডিজায়ার ইজ ড্রাইভিং ইউ টু ডু সামথিং। এ ড্রাইভার ড্রাইভস এ কার, একজন চালক গাড়ি চালায়, গাড়িটাকে ডানে বামে নিয়ে যায়। তোমার মধ্যে যে ইরোস আছে, ডিজায়ার বা লিবিডো আছে, সেটা তোমাকে ক্রিয়েটিভ কিছু করার জন্য সব সময় উৎসাহ দেয়। ক্লিয়ার? ইওর ইরোস অর লিবিডো অলওয়েজ ইন্সপায়ার্স ইউ টু ডু সামথিং ক্রিয়েটিভ, বাট থানাটোস, দ্যাট মিন্স দ্য ডেথ ড্রাইভ, ইট ইট রিমাইন্ডস ইউ অ্যাবাউট ডেথ, অ্যাবাউট নন এক্সিস্টেন্স। যদি তুমি ডিপ্রেশনে ভোগো, হতাশায় ভোগো, তখন দেখবে কোনো কিছু ভালো লাগছে না, লাইফটাকে মিনিংলেস মনে হবে,
then you may think about death all the time. So at that time, Thanatos or death drive is driving you, is controlling you. Clear? Or should I repeat? Hello? Please say something. Clear, sir. Okay, so for you to understand it better, can you see this page, this picture? Hello? Yes, sir. Okay, fine, great. Instincts, life instincts, Eros, maintain the survival of the individual and humankind, identified with libido, sexual energy, all pleasurable acts. Eros means you are full of life, you are enjoying your life, you want to achieve something, you want to be successful in life, you are not depressed. Eros mane lokti, loktir modhe ambition ache, lokti samaje kichu korte chay, successful hote chay, she khub creative, haan, khub creative. He has sexual energy, identified with libido. Libido means he has his sexual energy is also driving him to do something creative. And he is always, enjoying himself. He enjoys every moment. Shob shomoy tar jibon protita muhurto enjoy kore. Death instincts, thanatos. Thanatos means aggressive drives. That means you are harming yourselves. Nijeke koshto dicho. You are harming others. Manifest themselves in one's unconscious wish to die or hurt oneself or others. You are hurting yourselves. You are hurting your neighbors. You are hurting your classmates, others. That means you are always depressed. You don't enjoy life. You are thinking about death. Especially jara hocche suicide kore. তাদের মধ্যে তাহলে কোন ড্রাইভটা বেশি থাকে, ইরস নাকি থানাটস? থানাটস থানাটসটা বেশি থাকে, এই জন্যই ওরা সব সময় হতাশ, নেগেটিভ চিন্তা ভাবনা। ওকে, সো দোজ হু কমিট সুইসাইড দে হ্যাভ থানাটস ড্রাইভ, ইউ নো, মোর ইন দ্যাম, দে থিঙ্ক নেগেটিভলি মোস্ট অফ দ্য টাইম। So these two powerful drives are connected with our behavior. Tumar acharon bole debe tumar moddhe kon drive ta beshi ache. Kono ekjon creative manush, mone koro kobi, sahityik, lekhok, ha, obhineta, darshonik, chintabid, ওনারা সব সময় দেখবে কিছু না কিছু করছে, কিছু না কিছু লিখছে, কিছু না কিছু তৈরি করছে, নতুন নতুন কিছু করছে। তার মানে ওনাদের মধ্যে ইরসটা বেশি। আর যারা দেখবে কিছুই করছে না, ভালো লাগে না, বাইরে যেতে যাচ্ছে না, কাজে যাচ্ছে না, রুমে কয়েক কোনায় বসে আছে, ভাত মানে খাবার খেতে মন চাইছে না, তো তাদের মধ্যে থানাটোসটা বেশি, মানে ডেথ ইনস্টিংটা বেশি। সো ইরস আই হ্যাভ অলরেডি ডিসকাসড, লাইফ ইনস্টিংক্ট ড্রাইভস পিপল টুয়ার্ড অ্যাক্টস দ্যাট আর ইরস ড্রাইভস ইউ টু বি সেক্সুয়াল, Eros drives you to be life-giving. Eros drives you to be creative. And it is guided by the libido. Libido. Libido is a force. Is a force in all of us.
লিবিডো। নাও হোয়াট ইজ লিবিডো? ড্রাইভস পিপল টু এক্সপিরিয়েন্স সেন্সুয়াল প্লেজার, সেন্সুয়াল প্লেজার, ইয়েস সেক্সুয়াল প্লেজার, লিবিডো। সাম পিপল হ্যাভ ইউ নো মোর লিবিডো দেন আদার্স, সো দি লিবিডো ড্রাইভস পিপল টু এক্সপিরিয়েন্স সেন্সুয়াল প্লেজার। Then Thanatos, I have already told you, Thanatos, the death instinct. What is Thanatos? Drives people toward aggressive and destructive behaviors. In our society, you will see there are some people who are extremely angry. Almost all the time they are angry. They want to break this, they want to break that. They want to kill others, তাই না? এই এই যে এই ধরনের মানুষরা একে মারবে, ওটা ভাঙবে, এটা মানে সব সময় একটা ক্রোধ, রাগ, আনকন্ট্রোলেবল অ্যাঙ্গার, তাদের মধ্যে কিন্তু মৃত্যুর ভাবনাটা বেশি আসে। কারণ তারা লাইফটাকে এনজয় করছে না, তারা অন্যকে কষ্ট দিচ্ছে, নিজেও কষ্ট পাচ্ছে, লাইফটাকে এনজয় করছে না। তার মানে তাদের মাথায় শুধু মৃত্যু, মৃত্যুর চিন্তা ভাবনাটা বেশি থাকে। ওকে, আই উইল ফিনিশ ফ্রয়েড টুডে, আই উইল টেক মেবি 5 মোর মিনিটস, দেন আই উইল ফিনিশ আপ। No, I think I should finish today, now here. I will finish Freud's topic in the next class. Is it okay with you? Okay, sir. Freud's class ta ami next class e shesh kore debo. Er pore ki ar kichu baki thakbe? Er pore এরপরে হয়তো নতুন কোন টপিক নাও পড়াতে পারি। ওকে, আই এম টকিং অ্যাবাউট দ্যাট।